আসসালামু আলাইকুম। আজ আমরা জাস্ট নর্মাল গরুর চিকেন বুনা বানাইমু। কিভাবে বানাইতে হয় নর্মাল গরুর চিকেন ঘরোয়া পরিবেশে আজ আপনারা দেখাইমু। আমরা একটা চিকেন লইছি, ওয়ান চিকেন, পেঁয়াজ দুইটা, ও সাইজ পেঁয়াজ দুইটা অলরেডি আমরা কাটিয়ে রাখিয়ে দিছি। ওই সব ধরনের মশলা আছে, ধনিয়া আছে, টমেটো আছে, আদা রসুন পেস্ট আছে, পরিমাণ মতো অয়েল আছে, নাগা পিকল আছে, পরিমাণ মতো সল্ট আছে, দালচিনি আছে, এলাচি আছে, স্টারনিক্স আছে, আর আমরা ফান গরমর আমরা রান্না শুরু করে দিছি। আমরা পরিমাণ মতো অয়েল দিছি। আমরা এখন অপেক্ষা করলাম অয়েলটা গরম হইতো। কিছুটা গরম হওয়ার পর আমরা পেঁয়াজগুলা ছাড়ে দিব। আমরা পেঁয়াজ ছাড়ে দিছি অয়েলের মাঝে। আমরা অপেক্ষা করলাম কিছুটা গরম হইতে, তারপরে আমরা লবণ দিব। আমরা এখন লবণ দিলাম, পরিমাণ মতো লবণ। যে জেলাম খান কেউ কম লবণ খান, কেউ বেশি লবণ খান। পরিমাণ মতো দিলে বলা, বেশি লবণ খাওয়া অবশ্য ঠিক না। আবার কম লবণ হলেও কারিটা টেস্ট হয়। এখন আমরা দিব এলাচি, দারচিনি, স্টারনিক্স, হাফ স্টার, পুরোটা দিবা না, হাফ দিবা। আর এগুলো তো পরিমাণ মতো দিবা, এলাচি, দারচিনি। এখন আমরা একটু নাড়াচাড়া করব যাতে পেঁয়াজটা কিছুটা ব্রাউন হয়। আমরা ব্রাউনের অপেক্ষা করলাম। এই জায়গাতে আপনার আছে রেড চিলিস 1.5 টিস্পুন, হলুদ টার্মেরিক আছে 1 টিস্পুন, কিমিন্স জিরা আছে 1 টিস্পুন, গরম মশলা আছে হাফ টিস্পুন, আর কারি পাউডার আছে 1 টিস্পুন। করিয়েন্ডার, ফ্রেশ করিয়েন্ডার, টমেটো আপনি পাইলে দিতে পারবেন, না দিলে করা অপশনাল, দিলে একটু ডিফারেন্ট টেস্ট ফ্লেভার বাড়ায়। আর আদা এবং হলুদ পেস্ট একটু নাড়াচাড়া করলাম। আমরা একটু ব্রাউনের অপেক্ষায়। কিছুটা অবশ্য ব্রাউন কালার আসছে, মোটামুটি 70% ব্রাউন হয়ে গেছে। আমরা চাইলাম পুরো 100% ব্রাউন হইতো, কারণ কারির একটু স্বাদ পাইতে যাচ্ছে পুরো ব্রাউন হওয়া লাগে, খুব ভালো লাগে, টেস্টি। একটা জিনিস খুব খেয়াল রাখবো আপনারা, যেন পেঁয়াজগুলো যেন মানে পুরা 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 কালার না হয়। আমরা এখন মাত্র দিলাম আদা এবং রসুন পেস্ট, গার্লিক এবং জিঞ্জার পেস্ট লাগবে, সামান্য অল্প পানি দিলাম।
খুব খেয়াল রাখবা পেঁয়াজ একবারে পুরো ব্রাউন করবে না। বেশি কড়া লাল হইছে না, আর একটু সামান্য অল্প আমরা পানি দিলাম। আমরা এই চিকেনটা কুকিং করার একবারে গরুয়া করি, বেশি গরুর মাঝে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। আমরা জনের মাছ শেয়ার করবো, তাইও খাইবা মাঝে মাঝে, আমিও খাইবো মাঝে মাঝে। এগুলো আগে দেখাইছি কতটুকু আপনার, আমরা একলাগে দিলাইছি একসাথে। তবু আবার কইলাম তাকে তো স্পাইস দিছি। আমরা রেড চিলি দিছি 1 টিস্পুন, হলুদ টার্মেরিক দিছি আমরা 1 টিস্পুন, কিউমিন জিরা দিছি 1 টিস্পুন, গরম মশলা দিছি 1/2 টিস্পুন, কারি পাউডার দিছি 1 টিস্পুন। খুব সুন্দর একটা ফ্লেভার আইছে। এখন আমরা টমেটো কিছু দিলাম, এটা অপশনাল, আগেও হয়েছে আপনারা দিলে দিতে পারো, না দিলেও না, বাট দিলে একটু ডিফারেন্ট ফ্লেভার হয়, একটু খাইতে স্বাদ মিলে চিকেনের। আপনারা দেখলেন খুব সুন্দর নাইস একটা কালার আইছে। বাট খেয়াল রাখবা বেশি সসি হইতো না, ওরকম বেশি ড্রাই হইতো না, বেশি সসি হইতো না, একটা মিডিয়াম, চেষ্টা করবা মিডিয়াম রাখতে। একটা মিডিয়াম সাইজ চিকেন, এটা অলরেডি আমরা আগে থেকে খাটিয়া ক্লিন করিয়া দইয়া রাখি দিছি। আমরা এখন চিকেন ছাড়িয়ে দিলাম। নাইস একটা কালার আছে। আমরা মোটামুটি চিকেন দিচ্ছি এখন আমরা 5 মিনিটের লাগে আমরা ঢাকনা দিয়ে ঢাকিয়ে রেখে দিছি। তার 5 মিনিট আবার আমরা মিডিয়াম হিট দিয়ে আমরা রাখছি 5 মিনিটের লাগে। একটা আবার মেক শিওর হলাম আপনারা 5 মিনিট মিডিয়াম হিট। আমরা 5 মিনিট হয়ে গেছে, এখন আমরা একটু নাড়াচাড়া করবো। ফ্লেভার আছে, ভেরি নাইস ফ্লেভার। আমরা আবার আরও 5 মিনিটের লাগে আমরা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিছি। চিকেনটা একটু সফট হইবার লাগে, দেখা যাক। আবার আমরা বেক করাম আফটার 5 মিনিট। মেক শিওর আমরা কিন্তু চিকেনও বেশি পানি দিতাম না, কারণ এমনি চিকেন তো পানি বাড়ায়, ও পানি দিয়ে কুকিং করলে খুব টেস্টি হয়। দেখলাম অলরেডি চিকেন আমরা কিন্তু প্রচুর পানি বাড়ার চিকেন করে, দরকার হয় পরিমাণ মতো সামান্য অল্প পানি দিব আমরা আগেও করছি। চিকেনটা কিন্তু বেশি সসিও না, বেশি ড্রাইও না, মিডিয়াম।
আর একটা জিনিস আপনারা দেখাই, এটা আপনারা লোকাল গ্রোসারি শপে পাইবা নাগা পিকল। আপনারা নিজেও চাইলে বানাইতে পারবে। আপনারা গাছে যদি নাগা থাকে বা সপ্তাহ লই দিবা, কিন্তু নাগা গাছ না থাকে আপনারা চাইলে দিতে পারবে। একটু ডিফারেন্ট টেস্ট হয় নাগা পিকল দিলে, একটু জাল হয়, হালকা জাল হয়, বা কারিটা কিন্তু খুব দারুণ হয়। নাগা পিকল বেশি দিবা না, বেশি দিলে আবার হট হয়ে যাব। তো 1 টিস্পুন দিলে হইব, বা 1.5 টিস্পুন। সেই যে খুব বেশি জাল খাইতেছেন দিতে পারেন 2 টিস্পুন। খুব মজা হয় নাগা পিকল দিলে চিকেন। আবার আমরা ডাকিয়ে রাখি দিলাম আরও কিছু সময় লাগে। সো আমরা মোটামুটি চিকেন বুনাটা হয়ে গেছে। পানি আর দেওয়া লাগছে না এক্সট্রা পুরানি। চিকেন কোনে যে পানিটা বাড়াইছে ও পানিটায় আমরা কারিটা হয়ে গেছে। এখন আমরা করিয়ন্ডার দিলাম, দিয়ে কারিটা আমরা কমপ্লিট হয়ে গেছে। করিয়ন্ডার দেওয়া হয়ে যায়। এই চিকেন বুনা ভিডিওটা তৈরি করার গিয়ে অনেক ভুল হইতে পারে, আশা করি ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা। থ্যাংক ইউ, সালাম আলাইকুম। আমি এই কারিটা দিয়ে ভাত খাইলাম, খুব মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে, ভেরি নাইস। আপনারা আইলে ট্রাই করতে পারে।